সব খরচ বাদ দিয়ে আপনি এই ১৬০০ ব্রয়লার মুরগি পালন করে মাসিক কত টাকার মতন আয় করার সম্ভাবনা এই জায়গা থেকে দেখছেন? এটা বাজারের উপরে নির্ভর করব। বাজার যদি ভালো থাকে তাহলে ভালো লাভ হইব ২০-৩০ হাজার, আর যদি বাজার খারাপ থাকে তাহলে লাভটা হয়তো ১০-১৫ হাজার টাকা হইব। হ্যালো সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাচ্ছি কৃষি পরিবার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার জাঙ্গির গ্রামে। তো এই গ্রামে মোহাম্মদ কাউসার নামে এক যুবক ব্রয়লার মুরগির খামার করেছে এবং আজকে আমি সেই ব্রয়লার মুরগির খামারটি আপনাদের দেখাবো। তাছাড়া এই খামারের মধ্যে বর্তমানে ১৬০০ ব্রয়লার মুরগি আছে। এই ১৬০০ ব্রয়লার মুরগি পালন করলে মাসিক সব খরচ বাদ দিয়ে কত টাকা আয় করে সেটিও আজকে আমি আপনাদের জানাবো। তবে চলুন দর্শক, খামারটি সর্বপ্রথম ঘুরে আসি। দর্শক, এখন আমি সরাসরি কথা বলবো এই ব্রয়লার মুরগির খামারের মালিক মোহাম্মদ কাউসারের সাথে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন কাউসার ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই। তো আমি সর্বপ্রথম আপনার কাছে প্রশ্ন করব যে আপনি কত বছর ধরে এই মুরগির খামার করতেছেন? আজকে ১০ বছর ধরে। 10 বছর ধরে। এখন তো আমি আপনার খামারে দেখতে পাচ্ছি যে সবগুলো ব্রয়লার মুরগি। তো আপনি কি 10 বছর ধরে ব্রয়লার মুরগি পালন করেন? না, 2 বছর ধরে। আগে লেয়ার ছিল। 10 বছরের মধ্যে 2 বছর ধরে ব্রয়লার মুরগি পালন করেন, আগে লেয়ার মুরগি পালন করেছেন। এখন ব্রয়লার মুরগি পালন করার কারণটা যদি বলেন। কারণটা হচ্ছে লেয়ার মুরগি পুঁজিটা লাগে বেশি, আর লাভটা তেমনটা হয় না। অনেক সময় বাজার থাকে বেশি, অনেক সময় কম। মুরগিও মারা যায়, মারা গেলে মোটা অঙ্কের লস দেখা দিতেছে। তাই এটার পুঁজিটা কম লাগতেছে, লাভটা একটু বেশি দেখা যাইতেছে। সুতরাং আমরা বলতে পারি যে লেয়ার মুরগির তুলনায় ব্রয়লার মুরগি লাভজনক, তাই আপনি লেয়ার মুরগির বদলে ব্রয়লার মুরগি পালন করতেছেন। হ্যাঁ, এটা পুঁজি লাগে কম, লাভটা বেশি হয় আর কি। তো ভাই, এখন আমি আপনার কাছে জানবো, তো আপনি তো এই খামারের মধ্যে ১৬০০ ব্রয়লার মুরগি পালন করেন। হ্যাঁ, ১৬০০ পিস আছে। তো এই ব্রয়লার মুরগিগুলো তো সাধারণত 1 মাসের জন্য পালন করা হয়। হ্যাঁ, 1 মাস। তো আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে ১৬০০ ব্রয়লার মুরগি পালন করলে মাসিক কত টাকা খরচ হবে এবং প্রতিদিন একটি ব্রয়লার মুরগি কয় টাকার খাবার খাবে? খাবার ৭০ থেকে ৮০ গ্রাম খাবার খাবে দৈনিক। একটি মুরগি ৭০ থেকে ৮০ গ্রাম খাবার খাবে, অর্থাৎ ১৬০০ ব্রয়লার মুরগি 1 মাসে কত টাকার খাবার খাবে? খাবার প্রায় ১.৫ লক্ষ টাকার মতন। ১৬০০ মুরগি খাবার প্রায় ১.৫ লক্ষ টাকার মতন। আর তাছাড়া আপনি এই ১৬০০ মুরগি সর্বপ্রথম কত টাকা পিস বাচ্চাগুলো ক্রয় করেছেন? ১৭ টাকা ৫০ পয়সা। ১৭ টাকা ৫০ পয়সা হারে প্রথম আপনি বাচ্চাগুলো ক্রয় করেছেন। তাছাড়া এই খাবার খরচ এবং বাচ্চার দাম বাদে বিদ্যুৎ খরচ কত লাগবে? বিদ্যুৎ খরচ ৪,০০০ টাকার মতন। ৪,০০০ টাকার মতন। তাছাড়া ওষুধ, যেই রোগ বালাই হয়ে থাকে সেই রোগ বালাইয়ের জন্য 1 মাসে কত টাকা খরচ হবে? মেডিসিন ১৫ থেকে ২০,০০০ টাকা। 15 থেকে 20,000 টাকা খরচ হবে মেডিসিনে। তো দর্শক, এই ১৬০০ ব্রয়লার মুরগি 1 মাসে পালন করার জন্য মেডিসিনে খরচ হবে প্রায় ১৬,০০০ টাকা থেকে 20,000 টাকা। তো সর্বমোট সব খরচ বাদ দিয়ে আপনি এই ১৬০০ ব্রয়লার মুরগি পালন করে মাসিক কত টাকার মতন আয় করার সম্ভাবনা এই জায়গা থেকে দেখছেন? এটা বাজারের উপরে নির্ভর করব। বাজার যদি ভালো থাকে তাহলে ভালো লাভ হইব 20-30 হাজার, আর যদি বাজার খারাপ থাকে তাহলে লাভটা হয়তো 10-15 হাজার টাকা হইব। অর্থাৎ আমরা এভারেজে ধরতে পারি এই ১৬০০ মুরগি পালন করে আপনার লাভ হবে প্রায় 20,000 টাকার মতো। 20,000 টাকার মতন। এর থেকে কম হতে পারে, আবার বেশিও হতে পারে। তো ভাই, এছাড়া এই ব্রয়লার মুরগি পালন করার ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতার শিকার হতে হয়? যেমন আছে রানীক্ষেত, গাম্বুরু, বার্ড ফ্লু, মানে করাইজা, এরকমের অনেক সময় দেখা দেয় এই রোগটি। তো ভাই, এই রোগগুলোর ক্ষেত্রে কি কি ভ্যাকসিন প্রয়োগ করতে হয়? রানীক্ষেত ভ্যাকসিন আছে, গাম্বুরু আছে, করাইজা ভ্যাকসিন আছে। এই ভ্যাকসিনগুলো কতদিন বয়সে দিতে হয়? এটা রানীক্ষেতটা দিতে হয় 4 দিন বয়সে, আর গাম্বুরুটা 8 দিন থেকে 12 দিন, আর করাইজাটা অনেকে দেয় না, মানে এটা দেওয়া লাগে না আর কি। এই ব্রয়লার মুরগির ক্ষেত্রে লাগে না, লেয়ারের ক্ষেত্রে এটা বেশি ব্যবহার হয়। লেয়ারের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। তো আপনি যে এই যে একটি শেড তৈরি করেছেন এই খামারটি করার জন্য, এই শেডটি আপনার কত টাকার মতন খরচ হয়েছে? 20 লক্ষ টাকার উপরে গেছে। কারণ এটি আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে এটি একটি বাড়ির উপরে করা হয়েছে। হ্যাঁ, একটা বাড়ির উপরে।
তো নিচতলার মধ্যে বাসা এবং উপরতলার মধ্যে এই খামারটি করা হয়েছে। নিচতলা গরুর খামার আছে। নিচতলার মধ্যে গরুর খামার করা হয়েছে, অর্থাৎ এই ঘরটি করাই হয়েছে খামারের জন্য। খামারের জন্যই করা হয়েছে। তো সর্বমোট আমরা বলতে পারি যে এই 1600 মুরগি পালন করে আপনি মাস শেষে 20,000 টাকা আয় করবেন। হ্যাঁ, 20,000 টাকা আয় মাস শেষ। তো দর্শক, আমরা এখন কথা বললাম একজন সফল খামারি মোহাম্মদ কাউসারের সাথে, এবং তিনি বর্তমানে 1600 ব্রয়লার মুরগি পালন করতেছে। 1600 ব্রয়লার মুরগি থেকে মাসিক তিনি 25 থেকে 30,000 টাকা আয় করে থাকেন। তো বাজারটা যদি একটু কম হয়ে থাকে সেই ক্ষেত্রে আয় হবে 20,000 টাকা। তো আগে আমি একটি ভিডিও করেছিলাম ব্রয়লার মুরগির উপর। তো আপনারা অনেকে বলেছেন যে আমরা নাকি ব্রয়লার মুরগির সম্বন্ধে না জেনেই সেই ভিডিওটি করেছি। তো আজকে আমি আপনাদের কিন্তু সরাসরি একজন খামারির সাথে কথা বলেছি এবং খামারির কাছ থেকে আমরা তথ্য নিয়েছি যে কিভাবে ব্রয়লার মুরগি পালন করতে হয়। তো ভাই, আপনার কাছে লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে একজন নতুন উদ্যোক্তা যদি ব্রয়লার মুরগির খামার করতে চায় সেক্ষেত্রে কতগুলো মুরগি নিয়ে খামারটি শুরু করবে? একেবারে 1,000 নিচে হইলে তো আর হইতেছে না। 500 মুরগি হইলে লাভটা দেখা যাবে না। যেমন হয়তো লাভ হবে 5,000 টাকা, 5,000 টাকা খরচ হাত খরচই যাইতেছে না। তো 1,000 নিচে হইলে মানে পোষাইতো না আর কি। অর্থাৎ আপনার সাজেশন করতেছেন যারা একজন নতুন খামারে যদি ব্রয়লার মুরগি পালন করে সেক্ষেত্রে সর্বপ্রথম 1,000 মুরগি নিয়ে শুরু করবে। 1,000 মুরগি নিয়ে শুরু করতে হবে। 500 মুরগি লাভটা দেখা যাবে না, হাত খরচই লেগে যায় 5-7,000 টাকা। তো কাউসার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনার খামারের জন্য অনেক শুভকামনা রইল, যেন আপনি দিন দিন আরো সামনে অগ্রসর হতে পারেন এবং আপনার খামার বড় করতে পারেন। আলহামদুলিল্লাহ। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্য কৃষি পরিবার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।